অধিকাংশ সময় আমরা ল্যাপটপে একটা সমস্যা ফেস করে থাকি। সেটা হচ্ছে আমরা যখন কোনো বাটন প্রেস করি, ঠিক তার উল্টা কমান্ডটা এখানে নেয়। যেমন আমি যে কোনো কিছু লিখলাম, ধরেন আমি কিপ্যাডে কে লিখলাম, এখানে টু উঠতেছে। আমি কে প্রেস করতেছি কিন্তু এখানে টু উঠতেছে। হ্যাঁ, তো এটা সাধারণত হয় কিবোর্ডের কমান্ডটা একটু চেঞ্জ হয়ে গেলে, কোনো কারণে বা চাপ লাগলে। তো আমি দেখাবো কিভাবে এই সমস্যার সমাধান আমরা খুব সহজে করতে পারি। এই সমস্যার সমাধান করার জন্য আপনাকে খুব বেশি কিছু করতে হবে না। জাস্ট আপনার কিবোর্ডের যে ফাংশন কিটা আছে, ফাংশন কিটা হোল্ড করে রেখে আপনার নাম লক কিটা প্রেস করতে হবে। আমি যেহেতু এক হাত দিয়ে করতেছি, ফাংশন কিটা প্রেস করে রেখে আমি এখানে নাম লক কিটা প্রেস করব। ব্যাস, আমার কাজ শেষ। দেখুন, এখন আমি যেখানেই টাইপ করি না কেন, এখানে যে টাইপ করতেছি কে কেই উঠতেছে। তো ধন্যবাদ।